লিটার প্রতি অক্টেন ১৩৫ টাকা হয় মোটর সাইকেলে চলা আর একই সঙ্গে মানিব্যাগের স্বাস্থ্য ভালো রাখা বেশ কঠিন হয়ে উঠছে। মোটর সাইকেলগুলো ১ লিটার জ্বালানি দিয়ে গড়ে মাত্র ৩০ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। তবে কিছু উপায় মেনে চালালে আরও বেশি মাইলেজ পাওয়া সম্ভব। একটু সচেতন হলেই কমানো যাবে জ্বালানি খরচ। বিস্তারিত জানাচ্ছেন শাহনাজ শারমিন, ক্যামেরায় ছিলেন শামীম খান ও বিল্লাল হোসেন সোহাগ। গাড়ির পরিবর্তে বেশিরভাগ মানুষ টু হুইলার বেছে নিয়েছিল, যে জন্য তার অন্যতম প্রধান কারণ জ্বালানির দাম। তেলের দাম বেড়ে যাওয়া বাইকারদের তেল কিনতে এখন রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। এই বাহনটি আর আগের মতো সাশ্রয়ী থাকছে না। তেলের নতুন দাম ঘোষণার পর বাইকারদের কপালে চিন্তার ভাঁজ। কি করে বেশি দূর যাবেন অল্প তেলে? হ্যাঁ, একটু সচেতন হলেই আপনি বাঁচাতে পারেন তেল, পেতে পারেন বেশি মাইলেজ। যে ব্র্যান্ডের যে মডেলের বাইকই হোক না কেন, মোটরসাইকেলে তেল খরচ অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আপনি চাইলেই বাইকের তেল খরচ কমাতে পারেন নিজের প্রচেষ্টাতেই। অতি দ্রুত স্পিড তুলবেন না, এতে প্রচুর তেলের অপচয় হয়। দ্রুত গতিতে বাইক চালাবেন না, স্পিড লিমিট সর্বোচ্চ ৬০ থেকে ৭০ কিলোমিটার রাখুন। একাধিক ব্যক্তি বা ওজন নিয়ে গাড়ি চালাবেন না, তেল এবং ইঞ্জিন দুটোরই ক্ষতি হয়। দাঁড়ানো অবস্থায় বা জ্যামে ইঞ্জিন বন্ধ রাখুন। ঘন ঘন ব্রেক করলে তেল খরচ বেশি হয়। ভেজালমুক্ত তেল ব্যবহার করুন, ফলে তেলের অপচয় কম হবে। নিয়মিত কার্বোরেটর পরিষ্কার করান, এর মাধ্যমেই ইঞ্জিনে তেল প্রবেশ করে। এখানে ময়লা জমলে ইঞ্জিনেও ময়লা সহ যেতে পারে, যা সঠিকভাবে তেল ভরতে বাধা দিবে, তেল অপচয় হবে। এয়ার ফিল্টার পরিষ্কার করার নিয়মিত। এয়ার ফিল্টারে ময়লা থাকলে ইঞ্জিনে প্রয়োজনের তুলনায় কম বাতাস যাবে, ফলে ফুয়েল বার্নের সময় ইঞ্জিন কম অক্সিজেন পাবে, তেলের অপচয় হবে। চেইন নিয়মিত পরিষ্কার রাখুন, এতে বাইকে সঠিক গতি পাবে। টায়ারে পর্যাপ্ত বাতাস রাখুন, এতে গতির অপচয় হবে না। ব্রেকগুলো নিয়মিত চেক করবেন, ব্রেক বেশি টাইট থাকলে, চাকা হালকা লক হয়ে থাকলে তেল বেশি পুড়বে। স্পার্ক প্লাগ পরিষ্কার রাখুন, নিয়মিত পরিবর্তনও করুন। স্পার্ক প্লাগ তেল সাশ্রয়ের অন্যতম অংশ। বাইক নিয়মিত ভালো জায়গা থেকে সার্ভিসিং করান, ইঞ্জিন অয়েল নিয়মিত পরিবর্তন করুন। মোটরসাইকেলে তেলের খরচ কমানোর জন্য ভাঙা রাস্তা এড়িয়ে চলবেন। সরাসরি সূর্যের নিচে বাইক পার্ক করলে ট্যাঙ্ক থেকে জ্বালানি বাষ্পীভূত হয়ে যাবে, তাই পার্ক করার সময় ছায়া আছে এমন জায়গাকেই বেছে নেবেন। এই বিষয়গুলোর সাথে একমত মোটর বাইক সার্ভিসিং সেন্টারও। নিয়মিত হচ্ছে, যেমন ধরেন কার্বোরেটর পরিষ্কার করতে হবে, এয়ার ফিল্টার পরিষ্কার করতে হবে, প্লাগ পরিষ্কার করতে হবে, হাওয়াগুলো চেক আপ দিতে হবে। আর যদি এখন তেলের সাশ্রয় যেগুলা মনে করেন যেগুলোর জন্য হচ্ছে তেল কমায় রাখতে হবে। আর রানিংগুলো হচ্ছে কম উঠবে, গাড়ির স্পিড কম উঠবে, এই আর কি এগুলা। আর হচ্ছে গিয়া গাড়ি আস্তে আস্তে ধীরে ধীরে চালাইতে হবে। বেশি উথামথাম চালাইলে গাড়ি পিক আপ দিলে গাড়ির তেল বেশি খাই। যে বাইকের যে তেলের দাম যে বৃদ্ধির কারণে তেল যে হইতেছে, এটা হলো আপনার এয়ার ফিল্টার আছে, প্লাগ আছে, এগুলা যদি ঠিকমতো মেনটেনেন্স করেন তাহলে আপনার গাড়ির তেল কম খাবে, তেল সাশ্রয় হবে। যারা প্রতিদিন দীর্ঘ দূরত্বে যাতায়াত করেন তাদের জন্য মোটরসাইকেল হচ্ছে সবচেয়ে ভালো যাতায়াত ব্যবস্থা। এটি শুধুমাত্র অর্থ সাশ্রয় করে না, অনেক সময়ও বাঁচিয়ে দেয়। জ্বালানি তেলের দাম বৃদ্ধির পর বাইকের তেলের অতিরিক্ত খরচ থেকে মুক্ত থাকতে হলে আপনার সামান্য সচেতনতাই আপনাকে এই অতিরিক্ত খরচের হাত থেকে বাঁচাতে পারবে। শাহনাজ শারমিন, নাগরিক, ঢাকা।